আসসালামু আলাইকুম। আমার হাতে যে মোবাইল ফোনটা দেখতেছেন, এই মোবাইল ফোনটা আমি আমার চেম্বার পরিবর্তন করব। নতুন একটা লাগিয়ে দিচ্ছি। এটা কিভাবে দিচ্ছি, কিভাবে হচ্ছে, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। এই ধরনের সমস্যাগুলি আপনার আমার হলে ভিডিওটা দেখে থাকলে হয়তো উপকারে আসতে পারে। আমি ওটা তুলে নিচ্ছি, তুলে নিয়ে নতুন একটা মেমোরি চেম্বার লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে পরীক্ষা করে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা দেখে একটু হলেও উপকারে আসে ফলো, লাইক, শেয়ার দিয়ে আরও 10 জনকে দেখার সুযোগ করে দেবেন। আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে সোল্ডারিং করে লাগিয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা সাথে থাকুন, আমি কাজ করতেছি, ভিডিওটার সাথে থাকুন।